বন্ধুরা দেখো, এই গ্যাজেটটিকে যা দেখানো হয় সে কলম দিয়ে তাই আঁকিয়ে ফেলে। এটা দেখে ছেলেটির মোটেও বিশ্বাস হয় না, তাই এখন সে এটি নিজেই ট্রাই করে দেখবে। সেজন্য ছেলেটি দ্রুত অনলাইন থেকে গ্যাজেটটি অর্ডার করে বাড়িতে নিয়ে আসে আর আনবক্সিং করে গ্যাজেটটিকে সুন্দর করে সেটআপ করে ফেলে। বন্ধুরা তোমাদের কি মনে হয়, সত্যি কি গ্যাজেটটি ভিডিওর মতো সুন্দর করে আঁকতে পারবে? বন্ধুরা এখন ছেলেটি এটা ট্রাই করে দেখবে, কিন্তু সেটি দেখার আগে আপনাদের সামনে যদি দুইটি জিনিস রাখা হয়, একদিকে দুধ আর অন্যদিকে বিয়ার, তাহলে আপনি কোনটিকে খেতে পছন্দ করবেন? আমার মতো যারা দুধ খেতে পছন্দ করবে শুধু তারাই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবার এইভাবে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রিমিক্স এ ক্লিক করে ইউজ দা সাউন্ডে ধরে রাখলে এইরকম ম্যাজিক হবে। লাস্টে গ্যাজেটটি সত্যি সত্যি সুন্দর করে ছবি আঁকতে পারে। গ্যাজেটটি সত্যি অসাধারণ ছিল।